So back to what I was saying. Could be us. আসসালামু আলাইকুম, আমি জুলহাস আরসি লাইভ থেকে আপনাদের মাঝে এসেছি আজকে আমার এই প্যাসেঞ্জার প্লেন নিয়ে, যেটির অপেক্ষায় আপনারা সব সময় থাকেন। আমার প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট করেন যে এটি কবে উড়বে। তো এটিও এখনও উড়ার সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়নি, তারপরও আজকে ভিডিওটি ছাড়া শুধু আপনাদের জন্য, কারণ আপনারা অপেক্ষায় আছেন। তো আমার এই প্লেনের সম্পূর্ণ কাজই প্রায় শেষ ছিল, শুধু আপনার ইঞ্জিন আর প্রপেলারটা বাকি ছিল। তো ইঞ্জিন এবং প্রপেলার দুটোই আমার হাতে আছে, কিন্তু ছোট্ট একটা সমস্যা, যেটা হচ্ছে আপনার এই ইঞ্জিনের তুলনায় প্রপেলারটি একটু বড়, যার কারণে এটি দ্বারা এটি ঘোরানো অনেকটা কষ্টকর এবং থ্রাস্ট অনেকটা কম আসে। এজন্যই আর কি আমি প্লেনটি ওড়াতে পারছি না। তো তারপরও প্লেনটির মোটামুটি কী পরিমাণ কী পরিমাণ পরিস্থিতি আছে সেটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা। তো আপনাদেরকে এটা দিয়েই দেখাবো, আর পরবর্তীতে উড়ানোর সময় হলে তখন একেবারে উড়িয়ে দেখাবো। তো আজকে দেরি না করে আমরা দেখি আমাদের এই প্লেনটি মাটি দিয়ে কীরকমভাবে এগোয়। চলে গেল। ভাই দূরে তো আমার এই প্লেনের ইঞ্জিনটির তুলনায় প্রপেলারটি অনেক বড়, যার কারণে প্রপেলারকে ঠিকমতো ঘোরাতে পারে না, আর এজন্যই থ্রাস্ট অনেকটা কম আসে, মাত্র 14-15 কেজির মতো। তো এই থ্রাস্টে প্লেনটি এগোনো খুব একটা সম্ভব না, তারপরেও খুব কষ্টে এগিয়ে আপনাদেরকে দেখালাম। আর এই সঠিক মাপের প্রপেলারটি কেনার পর এটিকে ওড়ানোর চেষ্টা করতে হবে। তবে আমি যেই রানওয়ে থেকে প্লেনটিকে ওড়াবো, যেই বালির চর থেকে, সেটা আপাতত পানির নিচে আছে, কারণ এখন বন্যার সময়। তো এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমার এই প্লেনটিকে আমি সি প্লেন বানিয়ে পানি থেকে ওড়াবো, তাতে আমার সেফটিটাও বেশি থাকবে আর অনেক বড় রানওয়ে পাওয়া যাবে। তো কিছুদিনের মধ্যেই আমার এই সি প্লেনের ল্যান্ডিং গেটটি তৈরি হয়ে যাবে, সেটাও আপনাদেরকে আমি একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো আপাতত এই পর্যন্তই, ভালো থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ। We go.